দেখেন দাদা মাছ আছে এই আন্ধারা যেটা রাখতে হবে মাছ হবে না নাই মিটারটা অফ করে একটু চালু করে বুঝছেন ভাই 75 কেজি তো মিলে হ্যাঁ দেন মাছ হবে না তো ভাই দাদা তুই ভাই দুইটা মিটারের আমার যেটা নেন যে সব ছাড়ি না দাঁড়ান আপনার মাছ মামালিয়া মিটারটা চালু করে কত দিয়েছে চালু দিছো হ্যাঁ চালু দিচ্ছে না 47 কেজি 47 কেজি হয়েছে বুঝছেন ভাই কাতল দেবে না কাতল দিন কাতল চ্যাপটা ভাই ওইটা দেন তখন কাতল এটা রুই মাছের লাগ খাওয়া দেন এটা দেন হ্যাঁ কাতল দিন না ওই রুই দিয়ে সামনে আপনার রুই সামনে কাতল মাছ মাথা বড় এই রুই দেন খালি দেবে লাগেন না ওটা দেবে তুমি রুই এটা ধরো গ্লাস কাপ আছে গ্লাস কাপ আছে